নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। আবারও আমি চলে এসেছি নিয়ে নতুন একটি ভিডিও। আজকের বিষয়, যারা নতুন পাখি পালন করছেন বা করতে চলেছেন তাদের জন্য। নতুন হোক বা পুরাতন, বাচ্চা বা বড়, পাখি পালনের শুরু কিন্তু আমরা সকল পাখিপ্রেমীরা বদ্রি বা বাজিকর দিয়েই করে থাকি। তাই আজকের ভিডিওর বিষয়বস্তু বদ্রি বা বাজিকর পাখি নিয়েই। কেমন খাঁচায় পালন করবেন বদ্রি বা বাজিকর পাখি? প্রথমেই মনে রাখতে হবে, এরা কিন্তু খোলা আকাশের পাখি। তাই যে পরিমাণেই খাঁচা আমরা এদেরকে দিই না কেন, সেটা এদের কাছে ছোট। আমি বলবো সাধারণত 30 ইঞ্চি বাই 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি খাঁচায় এক জোড়া এদের পালন করুন বা কলোনি চাষ করুন। খাঁচায় কোন কোন প্রয়োজনীয় জিনিস দেবেন: একটি জলের পাত্র, একটি খাবার পাত্র। খাঁচার এমন স্থানে রাখবেন যাতে সহজেই বের করে পরিষ্কার করতে পারেন প্রতিদিন। পাখিদের বসার জন্য প্রয়োজন মতো ডাল বা একটি কাঠি দেবেন। কাঠিটি দেবেন অমসৃণ। মসৃণ দিলে বসা বা ব্রিডিংয়ের সময় এদের অসুবিধা হয়। আর একটি গুরুত্বপূর্ণ কথা, খাঁচায় প্লাস্টিকের জিনিস ব্যবহার করবেন না। পাখিরা খাঁচায় থাকা প্রতিটি জিনিস ঠোঁট দিয়ে কেটে খাওয়ার চেষ্টা করে, আর প্লাস্টিক পেটে গেলে পাখির পেট খারাপ বা অন্য অসুখ দেখা দিতে পারে। পাখির খাঁচা কোথায় রাখবেন? বাড়ির নিরিবিলি স্থানে, যেখানে সকালের রোদ হাওয়া বাতাস খেলে, আবার গ্রীষ্মের দুপুর বা বৃষ্টির ঝাপটা সরাসরি না লাগে এমন স্থান দেখে। কেমন পাখি কিনবেন? প্রথমত বলবো, বাজার থেকে পাখি না কিনে ব্রিডারদের থেকে পাখি কিনেন। তাতে ভালো মানের পাখি পাওয়ার সম্ভাবনা বেশি। আর একান্তই বাজার থেকে পাখি কিনতে হলে খুব ভালো করে দেখে নেবেন। বাজার থেকে পাখি কেনার সময় খেয়াল রাখবেন পুরুষ ও মহিলা পাখি সমপরিমাণ আছে কিনা, তাদের বয়সের অনুপাত, পাখি ঝিমিয়ে বা পালক ফুলিয়ে আছে কিনা, পাখি সহজে উঠতে পারছে বা হাঁটা চলার কোনো সমস্যা আছে কিনা, ইত্যাদি বিষয়গুলো ভালো করে দেখে নেবেন। পাখি কেনার সময় সবসময় 5 বা 6 মাস বয়সের পাখি কিনবেন, এতে ভালো রেজাল্ট পাওয়া যায়। খুব বাচ্চা পাখি হলে আপনাকে ধৈর্য রাখতে হবে, সাথে পুরুষ ও মহিলা চেনা কষ্টসাধ্য। আবার পূর্ণবয়স্ক হলে এক স্থানে ব্রিডিং করে অন্য স্থানে অ্যাডজাস্ট করতে এদের অসুবিধা হয়, আর বেশি বয়সের হলে তো মহা মুশকিল। বদ্রি বা বাজরিকর পাখি সাধারণত 8 থেকে 10 মাস বয়সে ব্রিডিং করে। তাই আপনি যদি 5-6 মাসে বয়সের পাখি কিনে থাকেন, তাহলে হাতে 3-4 মাস পাবেন। এরা সাধারণত এই সময় আপনার খাঁচায় নিজেকে মানিয়ে নেবে। বাজার থেকে নতুন পাখি কিনে বাড়িতে এনেই পুরাতন পাখির সাথে রাখবেন না। নতুন পাখিতে বিভিন্ন ধরনের রোগ থাকতেই পারে, তাই 5-7 দিন পাখিটিকে আলাদা রেখে ভালো করে পর্যবেক্ষণ করবেন। এবং যখন মনোপ্রুত হবেন আপনি যে আপনার নতুন পাখিতে কোনো ধরনের রোগ নেই, তখনই এদেরকে পুরানো পাখির সাথে রাখবেন। কী কী খাবার দেবেন আপনার পাখিকে? 1. সিড মিক্স, 2. সফট ফুড, এবং 3. বিভিন্ন ধরনের ভেষজ ঔষধ। আমি এখানে একটি 5 কিলো পরিমাণের সিড মিক্সের বিভিন্ন উপাদানগুলির পরিমাণ বলে দিচ্ছি। শ্যামাদানা 3 কিলো, ওটস 500 গ্রাম, ভালো মানের সরু ধান 500 গ্রাম, ক্যানারি নেবেন 250 গ্রাম,
এবং সূর্যমুখী দানা ও কুসুম দানা মিশিয়ে বাকিটা করে নেবেন। সফট ফুডে দেবেন ভাত, সাথে ডিম সিদ্ধ গুঁড়ো করে মিশিয়ে দেবেন। সপ্তাহে 1 দিন বা 2 দিন দেবেন। 15 থেকে 20টি পাখির জন্যে 1টি ডিম। সাথে ভেজানো গম, ভুট্টা ভাঙা, ছোলা ভেজানো এবং বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, গাজর, মিষ্টি কুমড়ো, নরম ভুট্টা, শসা, পালং শাক, কলমি, তুলসী, পুদিনা, নোটে শাক, ধনেপাতা, নিম পাতা কুচি করে কেটে সপ্তাহে 1 দিন দিতে পারেন। পাখির খাঁচায় সর্বক্ষণের জন্য ডিমের খোসা, সমুদ্রের ফেনা, বিট নুন রেখে দেবেন। এতে করে পাখির শরীরের ক্যালসিয়ামের অভাব পূর্ণ হবে। পাখির খাঁচায় কি কি দেবেন না: কাঁচা আলু, পেঁয়াজ, চিনি, যে কোনো ধরনের মিষ্টি, মাছ, মাংস, দুগ্ধজাত পণ্য, লেবু, মধু, লবণ, ছত্রাক, রসুন বা চকলেট। 8 থেকে 10 মাস বয়সের পাখি ব্রিডিং করে এবং ডিম দেয়। ডিম দেওয়ার 18 থেকে 20 দিন পরে ডিম ফুটে বাচ্চা বের হয় এবং তারও 30 দিন পরে বাচ্চা নিজে থেকে খেতে শেখে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। নমস্কার।